কোনো একজন আত্মীয় আমাকে বলছিল যে তার সহযোগিতা ছাড়া, তার হেল্প ছাড়া আমি নাকি সামনে এগোতে পারবো না। এই যে শুনে রাখেন, এই দুনিয়ায় যদি বাবা মার দোয়া থাকে না, আর উপরে যদি আল্লাহ তাআলার রহমত থাকে, আপনি সাধারণ মানুষ, আপনি আত্মীয়, আপনার কথা কোনো কাজই আসবে না। মনে রাখবেন, সফলতা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা, আপনি না।